মেধাবীরা জিতে গেলে জিতে যাবে দেশ, মেধাবিহীন কোটা প্রথাই দেশ হবে যে শেষ। মেধাবীরা জিতে গেলে জিতে যাবে দেশ, মেধাবিহীন কোটা প্রথায় দেশ হবে যে শেষ। মেধাবীদের কর্ম দিয়ে কর মূল্যায়ন, কোটা প্রথার কেন তবে করছো আয়োজন? মেধাবীদের কর্ম দিয়ে করো মূল্যায়ন, কোটা প্রথার কেন তবে করছো আয়োজন? কোটা প্রথা বাতিল করো, মেধারীতি